হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার একটি গাজী ব্র্যান্ডের ওয়াটার হিটার। তো যেহেতু শীতের সিজনে আমরা আসলে মানে গরম পানি দিয়ে গোসল করতেই হয়, ঠান্ডা পানি দিয়ে গোসল করতে গেলে আসলে খুব কষ্ট হয় আর কি। শীতের সময় শীতের কষ্ট অনেকে সহ্য করতে পারে না, তো সেজন্য দেখাচ্ছি আজকে একটা ওয়াটার হিটার। তো এটা সম্পর্কে আজকে আমাদেরকে বরাবরের মতো বলবে রমজান ভাই। এখন আমরা আছি ডেইন স্টোরে, যেটা অবস্থান হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্স ভবন, যেটা হচ্ছে 21/22-23 নম্বর শপ। তো রমজান ভাই, এটার মধ্যে আমরা কি কি ফ্যাসিলিটিস বা কি কি সুবিধা পাচ্ছি একটু বলেন তো জি আমাকে। জি ধন্যবাদ মামুন ভাই। আজকে আসলে আমাদের এই গিজার দেখানোর উদ্দেশ্য, কারণ এখন গিজার একটু বেশি চলতেছে। এটার কারণ হলো দেখা যাচ্ছে যেহেতু করোনা ভাইরাস আছে, আর আমরা দেখা যাচ্ছে সবাই প্রতিনিয়ত বাইরে যাই, বাইরে যে আসে একটু গোসল করতে হয়, তখন যদি একটু গরম পানিতে গোসল করানো হয় তো ওই ভাইরাসটা আমাদের দূর থেকে একটু দূরে সরেই থাকবে ইনশাআল্লাহ। রাইট, তো এক্স্যাক্টলি। এই কারণে কিন্তু আসলে আমাদেরকে এই গিজারগুলো কিন্তু এখন একটু বেশি চলতেছে, যার কারণে আমরা কিন্তু গাজী ব্র্যান্ডের খুব ভালো এক্সক্লুসিভ কোয়ালিটির, একদম স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি কিন্তু আমরা আজকে নিয়ে আসছি। গাজী ব্র্যান্ডের প্রোডাক্ট আমি সবাইকে বলি যে গাজী ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এখন বর্তমানে খুব উন্নত মানের প্রোডাক্ট কিন্তু। তো এই প্রোডাক্টটা কেন আপনারা কিনবেন, কি এটা কী সুবিধা আছে কী অসুবিধা আছে সেটাই নিয়ে আজকে আমরা খুঁটিয়ে নিয়ে আলোচনা করছি। তার আগে কিন্তু আমি আপনাদের প্যাকেটটা দেখাই দিচ্ছি। আচ্ছা, এটার প্যাকেটটা হচ্ছে এমন টাইপের আর কি, এটার মধ্যে আমরা 1 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি আর কি। ওয়ারেন্টি পাবেন, 1 ইয়ারের ভিতরে যদি কোনো সমস্যা আমরা ঠিক করে দেবো, ঠিক নেবে কিন্তু আপনি রিপ্লেস পাবেন। আচ্ছা এবং দেখেন এগুলো যে ফিচার, আচ্ছা, এটার ক্যাপাসিটি হচ্ছে 30 লিটার আর যে কি। ক্যাপাসিটি 30 লিটার, 2000 ওয়াট হবে, 2000 কিলোওয়াট। জি। এবং এটার ক্যাপাসিটি ভোল্টেজ, যে এটা ভোল্টেজটা হচ্ছে 220 ভোল্ট, এবং সেটা 50 হার্জের মধ্যে চলবে। এবং যে 30 লিটার মোটামুটি অনেক পানি ধরবে আর কি। তো মোটামুটি এটা আমরা আসলে পানিটা কতক্ষণ গরম রাখবে ভাইয়া? জি, এটা পানিটা মানে মাউন্ট ভাই, এটা কিন্তু আপনার 48 ঘন্টা পর্যন্ত পানিটা গরম থাকবে। একবার যদি হিট করেন 48 ঘন্টা গরম থাকবে, তার মানে আপনি বুঝতে পারতেছেন বারবার এটা হিট দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু আপনার এটা এটা ইলেকট্রিক সাশ্রয় হবে আর কি, যে বারবার আসলে গরম করার দরকার হয় না আর কি। গরম করার দরকার হয় না। ঠিক আছে, আমরা এটার মধ্যে কত দিনের ওয়ারেন্টি পাচ্ছি? এক বছরের ভিতরে ওয়ারেন্টি পাবো। এক বছরের ভিতরে কোনো সমস্যা আমরা ঠিক করে দেবো, আর ঠিক নলে কিন্তু আমরা নতুন প্রোডাক্ট দিয়ে দিব। আর আমাদের এটা প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা। ওকে, মাত্র 12,500 টাকার ভিতরে ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে করে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং আমরা যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য কিন্তু এই পার্টসগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। এই পার্টসগুলো কিন্তু আমরা দিয়ে দিব, কারণ এই পার্টসগুলো দেখা যাচ্ছে ইনস্টল করার সময় এগুলো আপনার লাগে, তখন আমরা কিন্তু এগুলো আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। ঠিক আছে, ওকে। তো এই পার্টসগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক আছে, এরপরে ঢাকার ভিতরে যারা আপনি নেবেন তাদের জন্য আলাদা 500 টাকার ফিটিং চার্জ আছে। কিন্তু এই ডিসেম্বর মাসে যদি আপনারা অর্ডার করেন, এই 500 টাকা ডেলিভারি চার্জ আপনাদের লাগবে না। প্লাস হলো আপনার কিন্তু এখন এই যে পুরো ডিসেম্বর মাসে আমাদের একটা অফার চলতেছে, একটা প্রোডাক্ট কিনলে কিন্তু একটা প্রোডাক্ট গিফট পাবেন। মনে করেন আপনি আজকে গিজার কিনলেন, গিজারের সাথে আপনি অন্য একটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে গিফট পাবেন। ওকে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।